দীর্ঘ ৫৫ বছর পর ভারতের হলদিবাড়ি থেকে বাংলাদেশের চিলাহাটি পর্যন্ত চালু হয়ে গেল রেল যোগাযোগ। ভারতের জলপাইগুড়ি জেলার হলদিবাড়ি থেকে বাংলাদেশের নীলফামারী জেলার চিলাহাটি পর্যন্ত যে রেল লাইনটি স্বাধীনতার পূর্বে ছিল, সেটি দীর্ঘ ৫৫ বছর বন্ধ থাকার পর আবার গতকাল চালু হয়ে গেল ভারত এবং বাংলাদেশের দুই প্রধানমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে। কোভিড পরিস্থিতির জন্য তেমন কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা সম্ভব হয়নি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করলেন চিলাহাটি এবং হলদিবাড়ির যে ট্র্যাক রয়েছে, সেই ট্র্যাকে প্রথম ট্রেন ২৬টি ভারতীয় মালগাড়ির খালি ওয়াগন নিয়ে বাংলাদেশের একটি ইঞ্জিন চিলাহাটি থেকে আসে হলদিবাড়িতে, এবং এই মালগাড়িটির চালু করার মধ্য দিয়েই চালু হয়ে গেল হলদিবাড়ি এবং চিলাহাটি দুই দেশের এই রুটটি, অর্থাৎ আন্তর্দেশীয় ট্রেন যোগাযোগ ব্যবস্থা। হলদিবাড়ি থেকে চিলাহাটি পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার ট্র্যাক রয়েছে, তার মধ্যে ৬.৫ কিলোমিটার ট্র্যাক রয়েছে বাংলাদেশে এবং ৫.৫ কিলোমিটার ট্র্যাক রয়েছে ইন্ডিয়াতে। দুই দেশের সরকার এই ট্র্যাকগুলো নতুনভাবে আবার তৈরি করেছেন। বাংলাদেশ সরকার প্রায় ৮০ কোটি টাকা ব্যয় করে তাদের অংশের যে ট্র্যাক এবং তার জন্য যা ব্রিজ রয়েছে বা অন্যান্য যে কাজকর্ম রয়েছে সেগুলো আগে থেকে করে রেখেছেন। তেমনিভাবে ভারত সরকারও ভারতের অংশের ট্র্যাকটিকে ট্রেন চলার মতো উপযুক্ত করে গড়ে তুলেছে। দুই দেশের পক্ষ থেকেই ট্র্যাকের ট্রায়াল আলাদা আলাদা করে দিয়ে রেখেছিল এবং গতকাল অর্থাৎ ২৭শে ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল একটি ট্রেন চালু করার মধ্য দিয়ে। ট্রেনটি চিলাহাটি থেকে পৌঁছায় হলদিবাড়িতে ৩২টি খালি ওয়াগন নিয়ে। সীমান্তে তৈরি হলো বিশাল তোরণ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৭ই ডিসেম্বর ট্রেন চালুর দিনটিকে ধার্য করেছেন, কেননা ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং ১৭ই ডিসেম্বর শেখ হাসিনার পরিবারকে পাক বাহিনীর হাত থেকে উদ্ধার করা হয়েছিল। ফলে এই দিনটি তার কাছে একটি অত্যন্ত শুভ দিন। ফলে এই দিনটিকেই তিনি স্থির করেছেন দুই দেশের মধ্যে ট্রেন চালু করার মধ্য দিয়ে মৈত্রী স্থাপন করার লক্ষ্যে। স্বাধীনতার পূর্বে শিয়ালদা থেকে শিলিগুড়ি পর্যন্ত দার্জিলিং মেল যাতায়াত করত এই রুটের মধ্য দিয়ে, অর্থাৎ চিলাহাটি এবং হলদিবাড়ি স্টেশনের মধ্য দিয়ে। ১৮৬২ সালে শিয়ালদা থেকে রানাঘাট হয়ে কুষ্টিয়া পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল এবং ওই দশকেই পরবর্তী সময়ে রানাঘাট থেকে সান্তাহার ঈশ্বরদী হয়ে চিলাহাটি পর্যন্ত এই রুটটি তৈরি হয় এবং ১৮৭৮ সালে এই রুটটিকে সম্প্রসারণ করা হয় শিলিগুড়ি পর্যন্ত, এবং তখন শিলিগুড়ি এবং শিয়ালদার মধ্যে যে ট্রেন সেগুলো চলাচল শুরু করে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য ট্রেন ছিল দার্জিলিং মেল। ভারত এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর মধ্যে ৭ দফা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেই চুক্তির অন্তর্গত এই আন্তর্দেশীয় ট্রেন চলাচল ব্যবস্থা। বর্তমানে এই রুটটি দিয়ে কেবলমাত্র গুডস ট্রেন চলাচল করবে, তবে আগামী বছর ২৬শে জানুয়ারি থেকে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হবে। ২৬শে জানুয়ারি যেহেতু বাংলাদেশের কাছে অত্যন্ত প্রিয় একটি দিন, ফলে সেদিনটিকে ধার্য করা হয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচলের জন্য। এই পরিকল্পনার আরও কিছু প্রজেক্ট আছে। বাংলাদেশ থেকে আসাম, বাংলাদেশ ত্রিপুরা এবং বাংলাদেশ কলকাতার মধ্যে ট্রেন চলাচলের যে কাজগুলি সেগুলো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং আশা করা যায় ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে একটা সুন্দর সহাবস্থান গড়ে উঠবে এই ট্রেন চলাচলের মাধ্যমে এবং দুই দেশের যে মৈত্রী সেটা আরও শক্ত হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং আশা করি দুই দেশের মধ্যে সম্পর্কে যেটুকু চির ধরেছে তা খুব তাড়াতাড়ি সেরে উঠবে এবং ভবিষ্যতে দুই দেশের মধ্যে পুরনো যে সম্পর্ক ছিল, যে সৌহার্দ্যের সম্পর্ক ছিল, সেটা আবার দৃঢ়ভাবে তৈরি হবে এবং দুই দেশের এই সহযোগিতার মধ্য দিয়ে দুটি দেশই আরও উন্নত পর্যায়ে পৌঁছে যাবে এবং বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে ভারত এবং বাংলাদেশের এই মৈত্রী চুক্তি।